এখন অবধি অনেকটা নেমেছি, এখনও অনেকটা নামতে হবে। ঠিক ওই ওই নিচে ওই রকম জায়গায় মনে হয় আমাদের যেতে হবে। তো দেখা যাক কতখানি যাওয়া যায়। রাস্তায় খুব সতর্কভাবে যেতে হচ্ছে, কারণ চারিদিকে জোক রয়েছে। তো একবার ধরলে তোমরা জানো কী হবে। ওই যে আমাদের প্রিন্সেস দুজনেই দাঁড়িয়ে গেছে বাকিদের জন্য, আর বাকির উপর দিয়ে আসছে। চলো তো একটা ভিউ দেখে নাও তোমরা। কালিম্পংয়ের দিকে আসলে চাঙ্গি ফলসে আসার কথা একদম ভুলবে না, খুব সুন্দর জায়গা। সামনে চল। বেশি কাছে যেও না। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, সঙ্গে থেকো।